এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তার দুর্দান্ত সুস্বাদু একটি রেসিপি। ইলিশ মাছের লেজ ভর্তা করে নেওয়ার জন্য একটু বড় টাইপ করে ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। এর সাথে অনেকটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি শুকনা মরিচ, কাঁচা মরিচ আর নিয়েছি ধনেপাতা। লেজ ভর্তা করে নেওয়ার জন্য ইলিশ মাছের লেজে দিয়ে দিচ্ছি লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। অনেক ভালো করে মাখিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ভর্তাটা সম্পূর্ণই কিন্তু আমরা সরিষার তেল দিয়ে করে নেব। এর জন্য কড়াইতে বেশ অনেকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো গরম হওয়ার পর তেল থেকে ধোঁয়া ছাড়া শুরু করলে মাছের লেজটা আমরা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ অনেকটা সময় নিয়ে মাছটা আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে মাছটা আমরা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া মাছের তেলে ভেজে নিচ্ছি শুকনা মরিচ। মরিচ খুব ভালো করে ভাজা হয়ে গেলে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। লেজের মাঝখানের কাঁটাটা থেকে মাছটা আমরা চামচ দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। চামচ দিয়ে ছাড়িয়ে নিলেই খুব বেশি ভালো হয়, কারণ লেজে কিন্তু অনেক বেশি কাঁটা থাকে। ছাড়িয়ে নেওয়া মাছগুলো চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে সম্পূর্ণ মাছটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাছের মাঝে যে কাঁটাগুলো ছিল হাত দিয়ে এগুলো আমি ফেলে দিচ্ছি। কাঁটাগুলো খুব ভালো করে বেছে নেওয়ার পর মাছগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেওয়া শুকনা মরিচগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। শুকনা মরিচগুলো গুঁড়া করার জন্য এর সাথে লবণ দিয়ে নিয়েছি। এতে কি হয়, শুকনা মরিচটা খুব ভালো গুঁড়া হয়ে যায়। এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও হাতের সাহায্যে বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে।
সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা কাঁচামরিচ। ভর্তাটা আরও সুস্বাদু করে তোলার জন্য এর সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা। মাছগুলোর সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেজে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা ছিল ওইখান থেকে বেশ অনেকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে আরও দিয়ে দিচ্ছি 1.5 চামচ সরিষার তেল। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তাটা দুর্দান্ত সুস্বাদু হয়। ঠিক একই রকমভাবে আপনিও কিন্তু বাড়িতে ইলিশ মাছের লেজ ভর্তাটা বানিয়ে খেতে পারবেন। দুর্দান্ত সুস্বাদু ইলিশ মাছের লেজ ভর্তার এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।